মেদিনীপুর থেকে এসেছি, এমসে গিয়েছিলাম, পায়ের যন্ত্রণা, কোমর যন্ত্রণা কমে না, ডাক্তার বলেছে অপারেশন করতে। এমস ভুবনেশ্বরে অলরেডি দেখিয়েছেন, ডক্টর সাজেস্ট করেছে অলরেডি এটা সার্জারি ছাড়া অন্য কোনো ভাবে এটাকে ম্যানেজ করা যায়। আমরা প্রথমেই ওনার টাইট স্ট্রাকচার যেগুলো সেগুলো রিলিজ করে নেব। হয়ে যাওয়া, মুখ খুলে ছেড়ে দিন। এই যে আমরা এটা করছি, এটা স্পাইনাল ফ্লেকশন কাম ডিকম্প্রেশন হচ্ছে। ব্যথাটা করেছিল আর ব্যথাটা নেই, ঝিনঝিন করছিল আর ব্যথাটা নেই।